অনেক সময় বাড়িতে একসাথে অনেক বেশি কলা কিনে নিয়ে আসলে দুদিন পরেই কলাটা খুব বেশি পেকে যায়, আর সেই পাকা কলা দিয়েই অনায়াসে বানিয়ে নিয়ে যায় কলার বড়া। আমি কিভাবে এই কলার বড়াটি তৈরি করে থাকি তার রেসিপি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। এই কলার বড়াটা খেতে খুবই মজা, ভিতরে যেমনি সফট উপরে তেমনি মুচমুচে। কলার বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের কলা। এখানে আমি রুম্বি কলা ব্যবহার করেছি। কলাটাকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপের একটু কম চালের গুঁড়া, দিচ্ছি 1/3 কাপ চিনি, 1/4 কাপ ময়দা, 1/4 কাপ নারকেল কোড়া, সামান্য একটু লবণ, হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিনিটা গলে আসা পর্যন্ত। চিনিটা গলে যখন সব কিছু ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। এর ঘনত্বটা ঠিক এইরকমটা হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে হাত দিয়ে একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো এবং ময়দা দুটোই ব্যবহার করেছি। চালের গুঁড়ো ব্যবহার করার কারণে এটা অনেকটা মুচমুচে হবে, আর ময়দা ব্যবহার করার কারণে পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই সফট থাকবে। একটা পাশ ভাজা হয়ে গেলে আমি চামচ দিয়ে উল্টে দিব অন্য পাশ। দুটো পাশ উল্টে পাল্টে ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি এবং বাকি কলার বড়াগুলো এই তেলে ভেজে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল কলার বড়া। একটি বড়া আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, এটা উপরে কতটা মুচমুচে হয়েছে এবং ভেতরে কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।